আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই ভালো আছেন আশা করি। তো যারা যারা আমার ভিডিওতে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও নতুনভাবে বাচ্চা নিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চাগুলোর জন্য বর্ডার তৈরি করা হয়েছে, তো খাদ্য রেডি, সব কিছু রেডি আছে। বাচ্চা কিছুক্ষণের মধ্যে আসবে। এই যে এটি বাচ্চাদের জন্য যে ছোটো দানা খাদ্য, এটি। তো বাচ্চা আসার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রবিটা হ্যাচারির ব্রয়লার বাচ্চা ছোট, এগুলো একদিন বয়সের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। প্রতিটি বাচ্চার মূল্য হয়েছে 53 টাকা 50 পয়সা।